হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি চানার শাক কিভাবে বানাতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। তার জন্য প্রথমে আমি শাকগুলোকে এভাবে ধুয়ে নিয়েছি। তারপর শাকগুলোকে এভাবে কুচি কুচি করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এদিকে কুকারে আমি সামান্য তেল দিয়েছি। এরপরে মুগ ডাল 1 কাপ মতো দিয়েছি। ডালটা একটু ভেজে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে একটা টমেটো কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। এই শীতকালে চানার শাক খুবই ভালো লাগে খেতে, আর বিভিন্ন ধরনের শাকও পাওয়া যায়। এরপরে আমি শাকগুলো দিয়ে দিলাম। সমস্ত শাকগুলো দেওয়ার পরে 1/2 কাপ মতো আমি জল দিয়ে দিলাম, যাতে সব ডাল সেদ্ধ হয়ে যায় একসঙ্গে। এবার এগুলো আমি বেটে নিয়েছি। এবার লঙ্কা রসুন বাটাগুলোকেও আমি দিয়ে দিলাম। এবারে কুকারের মুখটা বন্ধ করে দেব। 3টা সিটি দেওয়ার পরে আমি খুলে নিয়েছি। ঢাকনা খুলে দেখছি আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, শাকগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেসন একটু 2 চামচ মতো গুলে নিয়েছিলাম, সেটা ঢেলে দিলাম। এবারে সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে 2 চামচ তেল নিয়েছি। এবার আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দেওয়ার পরে রসুন কুচি করে কেটে রেখেছি, আর লঙ্কা একটা চিড়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1/2 চামচ। এরপর হলুদটাকে একটু কষিয়ে দিয়ে এরপরে আমি শাকগুলোকে, সেদ্ধ করে রাখা শাকগুলোকে দিয়ে দিলাম। এভাবে মুগ ডালের সঙ্গে চানা শাক বানিয়ে দেখবেন, বেশ ভালোই লাগে খেতে। এগুলোকে এবার আমি এভাবে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর লবণ আমি 1 চামচ দিয়ে দিলাম। আগে আমি কোনো লবণ ব্যবহার করিনি। এবারে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে আমি ভালো মতো গলিয়ে নেব। এই শীতকালে চানার শাক সব জায়গায় পাওয়াই যায়। আপনারা বানিয়ে দেখবেন। ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার গরম গরম রুটির সঙ্গেও খেতে খুব ভালো লাগে।